আমি না দেই আমাকে কিছু নাই তো কিছু নাই। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চ্যালেঞ্জ করব। দেখতে পাচ্ছেন ফিশ কারি এন্ড এগ ফ্রাই। এই যে ডিমটা ভাজি করে একদম পিস পিস করে নিয়ে নিছি। দুইটা ডিম দুইজনের পিস পিস করে নিয়ে নিছি, আর সাথে দেখতে পাচ্ছেন ফিশ ফ্রাই আছে, ফিশ কারি। সো আজকের চ্যালেঞ্জটা অনেক মজা হবে। তুমি রেডি? জুল এখানে আছে, এখান থেকে বাকি মানে যতটুকু প্রয়োজন মনে করো জুল নিতে পারবা, ঠিক আছে? আর তোমার এখানে কিন্তু ভাত কম আছে না, 100 বানি আছে ভাত। সমান করে নিয়েছো? সত্যি মিথ্যা কথা বলছো না গাইস? এখানে আমার মনে হয় যে ভাত কম আছে। তারপর দেখি কায়া যদি হাইরা যায় তাহলে কিন্তু পানিশমেন্ট ওরাই দিব। হ্যাঁ, ওকে ঠিক আছে, তাহলে স্টার্ট করো। 1 2 3 স্টার্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিমটা এক সাইডে রাখি, মাছটাও একটা সাইডে রাখি। এখন খাই একটু। বিসমিল্লাহ। মজা হয় না নাকি তা? পানিশমেন্ট কি দিবা? পানিশমেন্ট মাছের কাটা। মাছের মাথা কি খাইবা? বরাবর করে না, সব কা লাগবে সুন্দর করে বাচ্চা। আচ্ছা খাও, কারা লাগে দেয় নাই? আমি না দেই আমাকে কিছু নাই তো কিছু নাই। আমি আগে দেয় আছি দর্শকদের। গাইজ আমাকে বলে আস্তে খাও আস্তে খাও, এমন তো আমাকে আস্তে খাইতে বুঝলা ওই তাড়াতাড়ি খাই শেষ করে দিতে স্যার। এত চালাকি আমার সাথে। হ্যাঁ ড্র হয়েছে। কি ড্র হয়েছে? এটা হার বলে না। কি হার বলে না? আমি যে গত ভিডিওতে অল্প জন হারে গেছি দেখো নাই? তো তুমিও তো হারছো, হারছো পানিশমেন্ট নিতে হবে বাধ্যতামূলক। ওই যে আমার যে কাটাগুলো আছে সব
এখানে সব যত বাসিগুলো আছে সবগুলো বাসি প্রত্যেকটা বাসি মুখে নিয়ে নেপাল না ওই এটি খাম আরে বলি অন্য তারে ভালো দিছে ভালো জিনিস অন্য তারে খাইছে এই আমার দিখাম না মজা হলে হবে না নেবা আমার গুলা নিও না এগুলো তোমার গুলো খাইলে কি হবে তোমার গুলো তো না পরিষ্কার করে খাওয়ার কিছু নাই মুখে নেবা ফালাইবা মুখে নেবা ফালাইবা নেবা দেওয়ারি খাম না তাহলে কি পানিশমেন্ট নিবা বলো আমার জুতে পানি ভাইয়া না কি পানিশমেন্ট নিবা বলো লবণের শরবত খাইবা লবণ শরবত দাও হুম লবণের শরবত হাত পরিষ্কার করবো না পরিষ্কার ফ্রেশ হয়ে আসি তাহলে গাইস ফাইনালি পানিশমেন্টটা হবে অন্য একটা পানিশমেন্ট আগে মাছ ও মা কি অবস্থা আজ তো মাছ আইকে দিছো তুমি মিথ্যাবাদী হ্যাঁ এত বাটপারি আমার সাথে গাইস দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা মাছের একটা মাছের একটা পাল্টা কিন্তু রাইখা দিছে বাটপার খাইলে গেছে আর লোকের খারাপ নাই দেখা বাটপারি করে যেতে আর কিন্তু আজ কিন্তু ভাতও কম দিছে আমার চেয়ে আবার বলো দর্শকদের কাছে বলো ভাত কম নিছো পাত মনে হয় একটু কম হয়েছে এই দেখতে পাচ্ছেন ভাতও কম নিছে বাটপার মানে ভাত ওই নিজের হাতে ভাত দিয়ে দুইটা প্লেটের মধ্যে তো ভাত যখন কম হয় তখন আমার সন্দেহ হয় কিন্তু ওই ভাত হালকা কম নিছে আমি ভাত দেখলে আমি বুঝতে পারি আজকে মাথা কাটলে আমার কাছে ভয় লাগে গাইস আমরা পানিশমেন্ট নিয়ে এখন চলে আসতেছি আপনারা আমাদের সাথেই থাকবেন চলো গাইস চলে আসছে আমরা পানিশমেন্টটা নিয়ে আর আজকের পানিশমেন্ট হলো কথা ছিল কিন্তু মাছের যে কাঁটাগুলো বা এই যে জুটা কাঁটাগুলো ওই জুটা কাঁটাগুলো চুষে খাওয়ার কথা ছিল ওটা নাকি খাবে না তাহলে লাস্ট মুহূর্তে এই লবণের শরবত বাছাই করে নিছে সো যেহেতু লবণের শরবতই খাবে একটু বেশি করে একটা লবণের শরবত বানিয়ে দিই হবে একটু লাগে তো একটু কম হইছে আর কম দিলে হবে কেমনে এটা পানিশমেন্ট হলে কিভাবে কম দিলে তো আর পানিশমেন্ট হবে না খাও তোর একটু পানি দিছো পানি একটু বাড়িয়ে নিতে পারো খাও পানিশমেন্টটা নিয়ে নাও না ওটা হ্যাঁ কটা তো হবে একটু পানি দেবেন দেখা যাবে আচ্ছা বিশাল কথা শেষ করে দাও তাড়াতাড়ি দেখছি আমি ডাবল স্যালাইন হয়ে গেছে একটা না খাইলাও পানিশমেন্ট হেরে যাওয়ার শাস্তি দিতে হবে না তোকে দেখতে পাচ্ছেন সবটা পানি খাই নিছে সো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর দেখা হবে আগামী ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ